गुड मर्निंग फ्रेंड्स। आज के আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বন্ধুরা। আজকে আমরা সার্চু পর্যন্ত যাব। তো আমাদের এটাই হচ্ছে লাস্ট গন্তব্যস্থল। আর লাস্ট এপিসোডে আপনারা দেখেছেন আমরা মানালি থেকে কেলং পর্যন্ত এসেছি, আর আজকে আমরা সার্চু পর্যন্ত যাব। তবে কালকে রাতটা কিন্তু আমাদের বেশ ভালো কেটেছে। আমরা কালকে 8টা-9টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। রাত্রে আমাদের ডিনারে ছিল চিকেন, ছিল রুটি আর রাইস ছিল। বেশ রান্নাও খুব ভালো ছিল আর বেশ ভালো জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তারপরে আমরা বেশ ঘুমও দিয়েছি। তবে হ্যাঁ, রাতে খুব ঠান্ডা ছিল। রাতের টেম্পারেচার অনেকটাই নেমে গিয়েছিল আর রাতে সামান্য বৃষ্টিও হয়েছে। আমি তো দুটো কম্বল নিয়েছি, তাও ঠান্ডা যায় না। তো ফাইনালি আমরা একদম এক ঘুমে একদম সকাল, তারপরে তাড়াতাড়ি করে আমরা ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আজকে টেম্পারেচারও মোটামুটি 0-র কাছাকাছি আছে, খুব একটা যে নেমে গেছে তা না। এখান থেকে সার্চুর দূরত্ব 90 কিলোমিটার, অনেকটা দূর। আর তাই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। সার্চু হচ্ছে লাদাখ আর হিমাচল প্রদেশের বর্ডারে অবস্থিত। সার্চু শহরটা কিন্তু হিমাচল প্রদেশে নেই, এটা কিন্তু লাদাখের লে ডিস্ট্রিক্টের মধ্যে অবস্থিত আছে। আর হাই অল্টিটিউড, মানে বলতে গেলে 14,000 ফিটের কাছাকাছি অল্টিটিউড এই শহরটি। হাই, কেসা হো দোস্ত। এরা হচ্ছে এখানকার স্থানীয় লোক, সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছে। এখানকার লোকজনগুলো সত্যি খুব ভালো হয়, খুব সাদা সরল প্রকৃতির হয় আর খুব পরিশ্রমীও হয়। আমরা যাদের কাছ থেকে এখানে হেল্প চেয়েছি তারা মানে ভালো রকমভাবে আমাদেরকে হেল্প করেছে। তবে এই রাস্তা কিন্তু খুব ভালো। আমরা মানালি থেকে এখন পর্যন্ত যতটা রাস্তা আমরা এসেছি, রাস্তা কিন্তু খুব সুন্দর। এতটা উঁচুতে, হাই অল্টিটিউডে এত ভালো রাস্তা। আর সত্যি কথা বলতে বিআরডিওকে আমরা ধন্যবাদ জানাবো, কারণ এত উঁচুতে এত ভালো রাস্তা। আর যেখানে রাস্তার একটু প্রবলেম হচ্ছে সেখানে মেরামতির কাজও চলছে। আর বিশেষ করে ভারতবর্ষের ডিফেন্সের দিক দিয়ে এই রাস্তা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পাশেই চীনের বর্ডার, প্যাংগংয়ের ঝামেলা তো হয়েছিল জানেন। তো এই জন্য এখানে সামরিক বাহিনী, বিশেষ করে এখানে হচ্ছে সামরিক যেসব অস্ত্রশস্ত্র থেকে শুরু করে সমস্ত কিছু এই রাস্তা দিয়ে কিন্তু যায়। আমরা দেখতে দেখতে জিসপাতে পৌঁছে গেছি। জিসপা ছোট্ট একটি গ্রাম। এখান থেকে সার্চু আরও আপনার 50 থেকে 60 কিলোমিটার। পা দিকে দেখুন, মন ভরে যাওয়ার মতন সিন, অপূরব সুন্দর। পাহাড়গুলোকে অপূরব লাগছে দেখতে। যত আমরা উপরের দিকে উঠছি তত মনে হচ্ছে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, আর ঠান্ডাটাও আস্তে আস্তে বাড়ছে। এখন মনে হচ্ছে -3-4 ডিগ্রি টেম্পারেচার তো হবেই। ফাইনালি আমরা সার্চুর কাছে চলে এসেছি বন্ধুরা। এখানে কিন্তু 14,000 ফিট প্রায় কাছাকাছি উচ্চতায় চলে এসেছি। আর সত্যি কথা বলতে এখন কিন্তু একটু অক্সিজেনের অভাব হচ্ছে। তো আজকে আমরা এইখানেই নাইট স্টে করব। এটি আমাদের এই সিরিজের লাস্ট এপিসোড। আর বন্ধুরা, মানালি থেকে লে পর্যন্ত অর্থাৎ সার্চু পর্যন্ত আপনাদের এই বাইক ট্রিপটি কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট দিয়ে আমাদেরকে জানাবেন। সকালে সূর্য দেবতাকে দেখা গিয়েছে, দর্শন দিয়েছেন সূর্য দেবতা। এরপরে আমরা নেপালের মুক্তিনাথ টেম্পেলের সিরিজ এবং অরুণাচল প্রদেশের তাবাংয়ের সিরিজ আমরা করব। তো এই ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অন করুন, তাহলেই এই ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।